নয়নবাবু দেখো, কোম্পানির মতন কাজ হচ্ছে, পাইপে ইনসুলেশন চড়ানো হচ্ছে, নতুন টেকনোলজি। এরকম কাজ করলে বেশি পয়সা নিতে পারবে। এটা হচ্ছে হিটিং কয়েল, মানে যেটা জলের নিচে থাকে ডাব্বায়। আর এই যে গুরুদেব দেখো, পয়সা লাগবে। এই শিখাই দিচ্ছি, এর জন্য বিয়ারের পয়সা পাঠাও ভাই, সিধা হিসাব। কি লালটুদা, দুটো বিয়ারের পয়সা পাঠাও, আমরা খাবো। গুরুদেব আজকে মাল এসে গেছে। হ্যাঁ, আবার মালও এসে গেছে অ্যানেট করে। এই খুশিতে তোমার নতুন টেকনোলজি শেখাই দিচ্ছি, হিটার কয়েল বানানোর। বিয়ারের খরচা পানি পাঠাও।